হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মাহমুদা ডাইনিং। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আজকে আবার এসেছি নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। 160 গ্রাম, সুগার 2 টেবিল স্পুন, বেকিং পাউডার 1 টেবিল স্পুন, লবণ যাবে 1 টিস্পুনের একটু কম। কিচেন স্কেলে ড্রাই আইটেমগুলো মেপে নেওয়ার কাজ শেষ হলো। এখন এগুলি একটু মিক্সচার করে আলাদা করে রাখবো। এবার আমরা নেব বাটার মিল্ক, নিলাম 240 ml, ভ্যানিলা এসেন্স যাবে 2 টিস্পুন, তার সাথে মেল্টেড বাটার যাবে 4 টেবিল স্পুন, এর সাথে ডিম যাবে একটা। ভালোভাবে মেল্ট করে নিয়ে এর সাথে আমরা ময়দা অ্যাড করব। মেশানো হয়ে গেছে, এখন আমরা চুলায় চলে যাব বেক করতে। একটু বাটার দিতে হবে, তার উপরে ব্যাটারটা ঢেলে দিতে হবে। মিডিয়াম লো হিটে রান্না করতে হবে। হয়ে গেছে। কতটা ফ্লাপি হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা প্যানকেক হতে 1 থেকে 1.5 মিনিটই বেশি লাগে না। বন্ধুরা, হয়ে গেছে ফ্লাপি প্যানকেক। আপনারা এতক্ষণ রেসিপি দেখেছেন, আশা করি সবারই পছন্দ হয়েছে। নিজেরা চেষ্টা করবেন
এটা সকালের নাস্তা একটা কমপ্লিট মিল। দুধ আছে, ডিম আছে, বাটার আছে, ময়দা আছে, সামান্য চিনি আছে। সেই সাথে মধু, সকালের খুবই উপাদেয় খাবার। ঘরে তৈরি খাবার খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।